আমার পাখিরা কলমি শাক খেতে অনেক পছন্দ করে, তাই আমি প্রতিদিন সকালে গিয়ে ওদের জন্য এক মুঠ করে কলমি শাক কিনে নিয়ে আসি এবং শাকটা আমি তাদেরকে দুপুরবেলা খেতে দেই। আমি শাকগুলো ভালোভাবে ধুয়ে চলে আসলাম পাখিদেরকে খাওয়াতে। শাকগুলো এখন আমি একটু একটু করে সবগুলো পাখিকে ভাগ করে দিব। বাজরিগার আর ককাটেল পাখি সবচেয়ে বেশি কলমি শাক খেতে পছন্দ করে। বিশেষ করে ওদের বাচ্চা ফুটলে প্রতিদিনই কলমি শাক খেতে দেওয়া উচিত, তাহলে বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা কম থাকে। দেখেন আমার বাজরিগার আর ককাটেল পাখিগুলো কি মজা করে শাক খাচ্ছে। এখন পাখির খাবারের অনেক দাম, তাই আমি আমার পাখিদেরকে শুধু একবেলা সিড মিক্স খাওয়াই। প্রতিদিন বিকেলবেলা সিড মিক্স খাওয়াই। আর এমনিতেই পাখিকে সিড মিক্সের পাশাপাশি অন্য খাবার খাওয়ানো উচিত, তাহলে পাখি সুস্থ এবং হেলদি থাকে। আমি আমার পাখিকে দুপুরে শাক খেতে দেই এবং সকালে সফট ফুড খাওয়াই। আমি আমার পাখির জন্য কীভাবে সফট ফুড বানাই অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।